Assalamu alaikum. Welcome back to our online live school and welcome back to our online live class once again. Today's ICT class is presenting by Umme Hafsa, assistant teacher of Ahmed Baoni Academy School and College. Today I am here, your ICT teacher Umme Hafsa, on behalf of Ahmed Baoni Academy School and College to conduct your ICT class for class 9. নির্ধারণকৃত অ্যাসাইনমেন্ট এবং টুডে আই এম হেয়ার আই এম ওভার দ্য মুন টু গেট ফ্লো টু ডু সামথিং ফর অনলাইন লাইভ স্কুল অনলাইন লাইভ ক্লাস ফর আওয়ার এক্সিলেন্ট লার্নার্স অ্যান্ড ফার্স্ট অফ অল আই উড লাইক টু এক্সপ্রেস মাই গ্র্যাটিটিউড অ্যাজ ইউজুয়াল আই এম ভেরি ভেরি গ্রেটফুল টু মাই অনারেবল প্রিন্সিপাল স্যার মোশারফ মুকুল স্যার রোকসানা আপা ফাতেমা আপা সাইফুল স্যার মুজাহিদ স্যার মজিদ স্যার আফসার আলী স্যার অ্যান্ড অল মাই ম্যাক্সিলেট লার্নার্স অ্যান্ড অল মাই অনারেবল গার্ডিয়ান্স হোপফুলি অ্যাজ ফার অ্যাজ আই কনসার্ন অল মাই ম্যাক্সিলেট লার্নার্স আর সেফ অ্যান্ড ডুইং ওয়েল অ্যান্ড অ্যাজ ফার অ্যাজ আই নো অল মাই ম্যাক্সিলেট লার্নার্স আর স্টাডি প্রপারলি অ্যাট হোম So first of all, today our topic is assignment, about assignment because our assignment will be held next class and I want to say something about your assignment and I want to give you some tips for this assignment for best result and I'm here to take this class will be beneficial for class 9 and also class 8 because for class 8 my excellent learners are will be beneficial this my class because for there are some special tips for class 8 and let me digress today our class our topic is COVID-19 situation we know COVID-19 is a contagious disease which is spreading through sneeze cough and also it is spreading hand mouth nose eye by touching human hand and it infects our lungs and which is causing death so this COVID-19 is so horror and harmful for us as a population area of our school and college and there are lots of students they sit side by side so they cannot keep their social distance because of our COVID-19 because of our pandemic situation we have to wash our hand again and again and we have to maintain our social distance this is the cause of closing our school and college educational academy because of this cause our minister have taken some decision for our educational academy our minister decided to close all educational academy since second week of March so that this pandemic situation this COVID-19 could not take more serious form this COVID-19 is spreading in the want to say and last of all I want to say that please do not copy paste everyone will write this assignment from their own thoughts prottekta please copy paste korona please ami je bishoy gulo dibo it will be hints for you it will be special topic it will be special points but don't keep point
তোমরা যখন এই ক্লাসগুলো করবে বা অ্যাসাইনমেন্টগুলো লিখবে তোমরা এগুলো কখনোই পয়েন্ট আউট করবে না এবং বোল্ড করবে না, পয়েন্ট দিবে না। অ্যাসাইনমেন্টের সিস্টেম হচ্ছে ইট উইল বি প্যারা টু প্যারা, প্যারা প্যারা করে লিখবে, তোমরা এগুলো কখনোই পয়েন্ট আউট করবে না। আমি এখানে তোমাদের বোঝার জন্য, তোমাদের কিছু হিন্টস দেওয়ার জন্য, তোমাদের কিছু টিপস দেওয়ার জন্য এবং সহজে যেন খুব সুন্দর করে লিখতে পারো এবং খুব ভালো মার্কস নিতে পারো, সেই জন্যই আজকের আমার এই চেষ্টা। আমি চেষ্টা করব আমি যে কথাগুলো বলছি সেগুলো তোমরা সবাই ভালো করে বুঝতে পারছো এবং আমার সাথে। ওকে, লেটস স্টার্ট আওয়ার ক্লাস। ফার্স্ট অফ অল আমাদের ক্রিয়েটিভ কোশ্চেনটা কী ছিল? বর্তমান করোনার ন্যায় পরিস্থিতি অর্থাৎ স্বাভাবিক শ্রেণীর কার্যক্রম পরিচালনা করা সম্ভব না হলে ই লার্নিংয়ের সাহায্য নিয়ে শিক্ষা কার্যক্রম কিভাবে করা যায়, তোমার প্রস্তাবনা প্রতিবেদন আকারে উপস্থাপন করবে। এখানে প্রতিবেদন আকারে উপস্থাপন করতে বলেছে, তার মানে প্রতিবেদনের মধ্যে আমরা কখনই পয়েন্ট আউট করব না, পয়েন্ট করব না, বোল্ড করব না, আমরা সেগুলো কী করব, জাস্ট প্যারা টু প্যারা আমরা এগুলো করে যাব। এবং ডিটেলসে আমি তোমাদের এই জন্য আলোচনা করছি। অ্যাগেন আই ওয়ান্ট টু সে প্লিজ ডোন্ট কপি পেস্ট প্লিজ, অ্যান্ড এভরি ওয়ান উইল রাইট দিস টপিক ফ্রম দেয়ার ওন থট প্লিজ। সো ফার্স্ট অফ অল আমাদের কিছু পয়েন্ট এখানে দেয়া আছে, আমি একটু দেখাতে চাচ্ছি তোমাদের। যে পয়েন্টগুলো হচ্ছে, ভূমিকা করোনাকালে স্বাভাবিক কারণে কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা, ই লার্নিংয়ের ধারণা, ই লার্নিংয়ের সুবিধা, ই লার্নিং বাস্তবায়নের চ্যালেঞ্জসমূহ, ই লার্নিংয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন, স্বাভাবিক সময়ে শিক্ষার সহায়তা সহায়ক হিসেবে ই লার্নিংয়ের সম্ভাবনা এবং অবশেষে আছে কনক্লুশন বা উপসংহার। এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোর উপর ভিত্তি করেই আমাদের প্রতিবেদনটা এক্স্যাক্টলি তৈরি হবে এবং তোমরা লিখবে যেটা। তো আমি চাচ্ছি যে আমি এই বিষয়গুলোর উপরে হিন্টস দিব, আমি কিছু ডিটেলসে বলবো, বাট সেইগুলোর উপর ভিত্তি করে, সেগুলোর উপর ভিত্তি করে তোমাদের নিজেদের চিন্তাধারা থেকে এই ক্লাসটা অ্যাসাইনমেন্টটা করবে। কারণ হচ্ছে এই অ্যাসাইনমেন্ট দেওয়ার উদ্দেশ্যই কিন্তু তোমাদের ভিতরে কী ধরনের চিন্তাধারা আছে সেটাকে বের করে আনা। সো তোমরা কপি পেস্ট করবে না আশা করি। অ্যাট ফার্স্ট ভূমিকা, ভূমিকায় আমরা কী লিখতে পারি? ডিজিটাল বাংলাদেশ, বর্তমান বিশ্বের উন্নত দেশগুলো ডিজিটালাইজেশন অলরেডি হয়ে গিয়েছে এবং তারা প্রযুক্তি নির্ভর প্রতিটা দেশ, এবং সেই সাথে আমাদের বাংলাদেশও কিন্তু পিছিয়ে নেই। তো আমাদের বাংলাদেশও সেই প্রযুক্তির সুযোগ সুবিধা পাওয়ার জন্য, সেই সুযোগ সুবিধাগুলো ব্যবহার করার জন্য অগ্রসর হয়ে আছে এবং তারাও সেখানে ক্রিয়াশীল রয়েছে বাংলাদেশ। তারপরে আছে, এবং এই তথ্য প্রযুক্তি ব্যবহার করেই কিন্তু একটি দেশ ক্ষমতাধর হতে পারে, একটি দেশের অনেক সমৃদ্ধশালীও হতে পারে। সেই সাথে সব ক্ষেত্রে সব ধরনের প্রযুক্তি ব্যবহার করে শিক্ষা, স্বাস্থ্য, কর্মক্ষেত্র এবং দারিদ্র বিমোচনের অঙ্গীকার বাস্তবায়নই হচ্ছে ডিজিটাল বাংলাদেশের অঙ্গীকার। এইভাবে তোমরা এখানে আরও কিছু অ্যাড করতে পারো, যেহেতু তোমাদের কোনো লিমিটেশন নাই ওয়ার্ডের, তো সেই ক্ষেত্রে আমি আশা করব তোমরা এখান থেকে কিছু ধারণা নিয়ে বাকি অংশটুকু খুব সুন্দর করে গুছিয়ে নিজের মতো করে তোমার নিজের চিন্তাধারা থেকে লিখবে। এই হচ্ছে আমাদের ভূমিকা। ভূমিকাটা তুমি আরও সুন্দর করে লিখতে পারো, এখানে আরও কিছু অ্যাড করতে পারো তোমার পছন্দ মতো। ইভেন আমাদের বইতেও অনেক ধরনের ইনফরমেশন দেওয়া আছে তোমাদের বইগুলোতে, সেখান থেকেও তোমরা ইনফরমেশনগুলো নিতে পারো। এবং তোমার অ্যাসাইনমেন্টটা বা তোমার প্রতিবেদনটা যেন ইনফরমেটিভ হয়। কারণ হচ্ছে আমরা কিন্তু যখন তোমাদের অ্যাসাইনমেন্টগুলো দেখবো, চেক করবো, আমরা এগুলোই কিন্তু দেখবো যে আলটিমেটলি একটা বাচ্চা কী লিখেছে। যেমন আমরা পরীক্ষার প্রশ্ন উত্তরগুলো চেক করি, তোমাদের নাম্বারিং করি, সেখানে আমাদের হয়তো ওইভাবে নাম্বারিংও না, বাট গ্রেডিংটা আছে। তো সেক্ষেত্রে হোপফুলি সবাই খুব ভালো করে লিখবে আশা করছি। তারপরে আমরা বাকি আলোচনায় চলে যাই। অ্যাট ফার্স্ট আই হ্যাভ টোল্ড অল টাইপ অফ দিস স্পিচ এবং অল টাইপ অফ দিস টপিক্স, অ্যান্ড আই ওয়ান্ট টু সে অ্যাগেন দিস টাইপ অফ টপিক্স। আমরা জানি COVID-19 ইজ আ কন্টাজিয়াস ডিজিজ, ইট স্প্রেডিং ইন দ্য ফর্ম অফ এপিডেমিক।
আচ্ছা, হাঁচি কাশি অলরেডি আই হ্যাভ টোল দিস টাইপ অফ টপিক, অ্যান্ড আমি আবার এটা তোমাদেরকে বাংলায় বলে দিচ্ছি। আমি ইংরেজিতে বলেছি বলে যে ইংলিশে লিখতে হবে এমন কোনো ইয়া নেই, তবে সেখানে তোমরা ইংলিশের কিছু টপিক, ইংলিশের কিছু সেন্টেন্স ওয়ার্ড ইউজ করতে পারো। তো সেই ক্ষেত্রে আমি একটা ধারণা দিয়ে দিয়েছি, এবং বাকি যে কথাগুলো বলেছি সেগুলো অলরেডি আমি বলেছি, তারপর আবার বাংলায় তোমাদের আরেকটু বুঝিয়ে দিচ্ছি। হাঁচি কাশির মাধ্যমে, যেটা স্নিজ এবং কফ বলেছি আমি, যে হাঁচি কাশির মাধ্যমে আমাদের এই কোভিড-19টা খুব দ্রুত ছড়িয়ে পড়ছে, এবং এটা সেই সাথে আমাদের হাতের মাধ্যমে, হিউম্যান হ্যান্ডস আমি বলেছিলাম, থ্রো মাউথ নোজ আইস বাই টাচিং হিউম্যান হ্যান্ড, এই হাত দিয়ে মুখ চোখ নাকে যখন আমরা স্পর্শ করি তখন সে তার মাধ্যমে আমাদের লাংসকে ইনফেক্ট করে, এবং সেই সাথে হুইচ ইজ কজিং ডেথ, যার কারণে আমরা মৃত্যুবরণ করে থাকি। এই যে এপিডেমিকটা, এই যে কোভিড-19 একটা হরর ডিজিজ, তো সেই ডিজিজ সম্পর্কে বাকি কথাগুলো বলেছি। আর আমাদের যেহেতু একটা পাবলিক এরিয়া স্কুল অ্যান্ড কলেজ এডুকেশনাল একাডেমিগুলো, সেখানে অনেক লট অফ স্টুডেন্ট দেয়ার আর, তো সেই স্টুডেন্টরা পাশাপাশি বসে, এবং আমাদের এই ম্যাক্সিলেন্ট লার্নার্সরা মানে এই জিনিসগুলো একটু কমই বুঝবে, এবং তাদেরকে সামাজিক দূরত্বটা বজায় রাখতে খুব একটা পারবে না, যার কারণে আমাদের মাননীয় মন্ত্রী কিছু সিদ্ধান্ত নিয়েছেন, এবং তিনি মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে স্কুল কলেজ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়ার উদ্যোগ নিয়েছেন, এবং এর ভেতর থেকেই আমাদের ই লার্নিংয়ের ব্যবস্থাটা চলে এসেছে। অ্যান্ড আই ওয়ান্ট টু সে, স্কুল কলেজের শিক্ষার্থী তাদের মধ্যে সামাজিক দূরত্ব বজায় রাখতে পারে না, তাই অনলাইনে রুটিন করে ক্লাস নেওয়া যায়। তার মানে কি, ই লার্নিংয়ের যে সিস্টেমগুলো সেগুলো অলরেডি চলে এসেছে বা শুরু করে দিয়েছে। আমাদের সকলকে এই বিষয় সম্পর্কে অবগত থাকতে হবে এবং প্রস্তুত থাকতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আমি যে কথাগুলো বলছি সেগুলো তোমরা যদি ভালো করে শুনো, সেখান থেকে লিখতে পারো, অথবা এখান থেকে আমার টপিকগুলো তুলে নিতে পারো, সেখান থেকে ধারণা নিতে পারো। প্লিজ ডোন্ট কপি পেস্ট, ওকে? আচ্ছা, তারপরে হচ্ছে আমি মনে করি করোনাকালীন স্বাভাবিক কারণে কার্যক্রম বন্ধ রেখে ই লার্নিং বাস্তবায়ন যুক্তিসঙ্গত। এটা হচ্ছে তোমাদের যে পয়েন্ট আছে, করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখার যুক্তিকতা, এখানে আমি কিছু যুক্তিগুলো দিয়েছি, সেই যুক্তিগুলো ফলপ্রসূ, আমি চিন্তা করি, আমি ভাবি। তো সেক্ষেত্রে তোমার নিজস্ব একটা মতামত আছে, সেই মতামতের ভিত্তিতে, তোমার নিজস্ব চিন্তাধারার ভিত্তিতে কথাগুলো লিখবে। আচ্ছা, এরপর আমরা চলে আসি ই লার্নিং কি। ই লার্নিং হচ্ছে একটা শিক্ষা পদ্ধতি বা একটা শেখানোর পদ্ধতি, সেটা হচ্ছে পড়াশোনা করার একটা সিস্টেম ই লার্নিং। সেই ই লার্নিং যেটাকে পুরো শব্দটা হচ্ছে ইলেকট্রনিক লার্নিং। ইলেকট্রনিক মানে ইলেকট্রনিক ডিভাইস বা ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে যেভাবে শিক্ষা কার্যক্রমগুলো পরিচালনা করা হয় সেটাকে বলা হচ্ছে ই লার্নিং। এখন এই ই লার্নিং বা এই শিক্ষা পদ্ধতিতে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক প্রযুক্তি যন্ত্রপাতি, বিভিন্ন ডিভাইসগুলো ব্যবহার করা হচ্ছে। 1999 সালে এই ই লার্নিংটি সর্বপ্রথম শুরু হয়, এবং এ বিষয় নিয়ে তখন থেকে শুরু হয়, এবং এখন বর্তমানে এই ই লার্নিংটি সবচেয়ে বেশি জনপ্রিয় একটা মাধ্যম বা সবচেয়ে জনপ্রিয় একটি শিক্ষা পদ্ধতি। উন্নত দেশগুলোতে অনেক আগে থেকেই এই ই লার্নিং পদ্ধতিটি চালু হয়েছে এবং চলছে। এখন কোভিড-19 কারণে বাংলাদেশেও এটা ব্যাপক জনপ্রিয় হয়েছে, এবং সেই সাথে আমরা এটাকে কার্যকরী করেছি, সেটাকে আমরা ব্যবহার করতে পারছি, এবং সেটা দিয়ে আমাদের এক্সিলেন্ট লার্নার্সরা হেল্প পাচ্ছে, এবং তাদেরকে আমরা হেল্প করতে পারছি, এটাই অনেক বড় কিছু। আচ্ছা, এবার আমরা ই লার্নিং কি, এই ই লার্নিং কি, এটা যে আমি লিখেছি এই কথাটাই লিখতে হবে এমন কোনো কথা নাই। তোমরা নিজেদের পছন্দ মতো আরও কিছু শব্দ ব্যবহার করতে পারো, এখানে ইংলিশের ওয়ার্ডগুলো ইউজ করতে পারো, আরও কিছু ইনফরমেশন দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে আসি ই লার্নিং বাস্তবায়নের চ্যালেঞ্জ সমূহ। আমাদের এখানে চ্যালেঞ্জ বলতে বোঝানো হয়েছে যে এটা যখন বাস্তবায়নে কী কী সমস্যার সম্মুখীন হতে আমরা পারি, তো সেক্ষেত্রে চ্যালেঞ্জ সমূহ কি, এটা নিয়ে একটু মানে মনের মধ্যে একটু খটকা লাগতে পারে, তাই না? পারে।
আচ্ছা তাহলে আমাদের খটকাটা কি চ্যালেঞ্জটা আবার কি এটা বাস্তবায়নের চ্যালেঞ্জের কি আছে অবশ্যই আছে কারণ হচ্ছে আমাদের স্বল্পোন্নত বা উন্নয়নশীল দেশটাকে ডিজিটালাইজেশন করার জন্য আমাদের মিনিস্টার খুব চেষ্টা করছেন এবং অলরেডি করেছেন এবং ডিজিটালাইজেশন হয়েছে সেই সাথে ই লার্নিংয়ে আমাদের ওই যে বিষয়গুলো এটা আমরা পরে আসছি আমরা প্রথমে চলে যাচ্ছি ই লার্নিংয়ের সুবিধা আমাদের পয়েন্টের মধ্যে ছিল ই লার্নিংয়ের সুবিধা তাহলে ই লার্নিংয়ের সুবিধাগুলোর মধ্যে কি একজন দক্ষ শিক্ষকের টোটাল একটা ক্লাসকে ভিডিও করে যদি কোনো মাধ্যমে ছেড়ে দেওয়া হয় বা বিভিন্ন সারা দেশের স্কুল কলেজের স্টুডেন্টদের বা ছাত্রছাত্রীদেরকে সুবিধা প্রদান করা যায় হ্যাঁ তারপরে আছে মাল্টিমিডিয়ার মাধ্যমে বা এই ইলেকট্রনিক পদ্ধতির মাধ্যমে ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করলে মাল্টিমিডিয়া এক্সপেরিমেন্টগুলো খুব সহজেই দেখানো যায় আচ্ছা তারপরে আই এম এক্সট্রিমলি সরি একটা পয়েন্ট শুরু করে আমি অন্য একটা পয়েন্টে চলে গিয়েছিলাম ওকে নেক্সট বিজ্ঞান ক্লাসে পড়ানোর সময় বিভিন্ন এক্সপেরিমেন্টগুলো দেখানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা যখন মাল্টিমিডিয়া বা ভার্চুয়াল ক্লাস করি সেক্ষেত্রে সেটা দেখানো খুব বেশি সহজ হয় কারণ হচ্ছে ইনস্ট্যান্ট আমরা যদি কোনো গবেষণা বা কোনো একটা কিছু এক্সপেরিমেন্ট দেখানোর চেষ্টা করি সেটা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং ব্যয় সাপেক্ষ তো সেই ক্ষেত্রে আমরা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে সেগুলো খুব সহজে দেখাতে পারি যেটা আমাদের ই লার্নিংয়ের একটা সুবিধা শিক্ষা প্রতিষ্ঠানের কোর্সগুলো অনেক সময় এখন অনলাইনে করা যায় সেই কোর্সগুলো আমরা করতে পারি সেটা আমাদের জন্য সহজ হবে এবং অনেক শিক্ষার্থী বা প্রশিক্ষণার্থীদের জন্য সেটা খুবই গুরুত্বপূর্ণ বা সহজ তাদের জন্য ঘরে বসে ক্লাস করার সুযোগ এটা তো অলরেডি তোমরা দেখছো নিজে নিজেকে দিয়েই তোমরা সেটা প্রমাণ পাচ্ছ ঘরে বসে ক্লাস করতে পারছো স্কুলে আসতে হচ্ছে না কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না এবং তোমরা সবাই সেফ আসো তারপরে বাড়ি কাজ আমরা ক্লাস করানোর পর যে বাড়ি কাজগুলো দিচ্ছি সেগুলো তোমরা খুব সহজে আমাদেরকে সেন্ড করতে পারছো সাবমিট করতে পারছো তো পরীক্ষা দেওয়ার সুযোগ আমরা তোমরা অনলাইনে বসে বসে পরীক্ষা দিতে পারছো কোশ্চেনগুলো আমরা অনলাইনে যখন সাবমিট করছি সেখান থেকে পোস্ট করছি সেখান থেকে তোমরা কোশ্চেনগুলো নিয়ে আবার তোমার এক্সাম কপিগুলো আমাদের সাবমিট করতে পারছো ইন্টারনেটে সার্চ দিয়ে যদি কিছু না জানো বা খুঁজে পাচ্ছ না তখন একটা সার্চ ইঞ্জিন থেকে ইন্টারনেটের মাধ্যমে সেই সার্চ ইঞ্জিনের মাধ্যমে যেটা খুঁজে পাচ্ছ না সেটা খুঁজে পাওয়া খুব সহজ হয় তো সেই ক্ষেত্রে আমাদের এই ই লার্নিংয়ের সুবিধাগুলো তোমাদের যদি আরও কিছু সুবিধা জানা থাকে আমি জাস্ট শর্টকাটে তোমাদের জাস্ট আমি আগেই বলেছি ইট উইল বি টিপস ফর বেনিফিট ইউর ফর ইউর অ্যাসাইনমেন্ট এটা শুধুই মাত্র টিপস তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য তোমরা প্রত্যেকে এভরি অল ইজ রাইটিং দিস অ্যাসাইনমেন্ট ফ্রম দেয়ার ওন থট সো আমি বলতে চাচ্ছি যে তোমরা সবাই নিজের চিন্তাধারা থেকে লিখবে ওকে নেক্সট চলে যাচ্ছি এবার আসি ই লার্নিং বাস্তবায়নের চ্যালেঞ্জ সমূহ ই লার্নিং বাস্তবায়নের চ্যালেঞ্জ হচ্ছে আমাদের দেশের বেশিরভাগ মানুষ কি করে গ্রামে বাস করে তো আর চ্যালেঞ্জের বিষয়টা হচ্ছে আমি একটু আগে বলেছি চ্যালেঞ্জ বলতে তোমাদের মধ্যে একটু খটকা লাগতে পারে মনে মনে ভাবতে পারো চ্যালেঞ্জ কী চ্যালেঞ্জ হচ্ছে বাধাকে বোঝানো হয়েছে যে আমরা আসলে ই লার্নিং পদ্ধতিটাকে যে ওপেন করছি বা ই লার্নিং পদ্ধতিটা যে চালাতে চাচ্ছি তো সেই ক্ষেত্রে আমরা কী কী সমস্যার সম্মুখীন হতে পারি বা কী ধরনের সমস্যাগুলো আমাদের সামনে আসতে পারে সেগুলিকে আমরা অতিক্রম করতে পারবো কি না তেমন একটা ধারণা সমস্যার উপরেই মাধ্যমেই তো আমরা সমাধানগুলো খুঁজবো তো সেই ক্ষেত্রে আমাদের আগে সমস্যাগুলো চিহ্নিত করতে হবে তো সেই ক্ষেত্রে আমাদের দেশের বেশিরভাগ মানুষ গ্রামেই বাস করে এবং অনেকের কাছে স্মার্টফোন থাকে না আর আমরা যেহেতু ই লার্নিংয়ে অনলাইনে ক্লাসগুলো নিচ্ছে সেগুলো আমরা স্মার্টফোন ছাড়া অন্য কোনো ফোনে সেগুলো দেখতে পাবো না কিন্তু সবার কাছে স্মার্টফোন কি আছে নাই আবার অনেকের বাসায় ওয়াইফাই লাইনটা বা এই লাইনটা মেনটেন করার বা সামর্থ্যও থাকে না হ্যাঁ তো এই ছাড়াও আছে যে তাদের অনেকে ওয়াইফাই কানেকশনের সামর্থ্য নাই অনেকে একই ক্লাসে অনেক শিক্ষার্থী একই বাসায় অনেক শিক্ষার্থী থাকতে পারে সেই শিক্ষার্থীদের সবার হাতেই স্মার্টফোন দেওয়াটা সম্ভব না তো সেই জন্য হয় কি সবাই ক্লাসগুলো দেখতে পাচ্ছে না এবং সেই সাথে তারা মত বিনিময় করতে পারছে না এবং অনেকে এই কম্পিউটার বা আধুনিক প্রযুক্তিগত যন্ত্রগুলো ব্যবহারও জানে না ফলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় আমাদের ই লার্নিংয়ের ক্ষেত্রে এগুলোই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ বা বাধা তোমাদের মধ্যে যদি আরও কোনো সমস্যা পেয়ে থাকো তোমরা খুঁজে বের করতে পারো সেই ক্ষেত্রে হোপফুলি তোমাদের জন্য ভালো হবে আমি তো দিলাম এরপরে
এখান থেকে তোমরা কিছু নিবে, আরও কিছু ইনফরমেশন তোমরা অ্যাড করবে, বই থেকে খুঁজে বের করবে, সব কিছু দেখে সুন্দর করে অ্যাসাইনমেন্টটা লিখবে। আচ্ছা, ই লার্নিংয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন। আচ্ছা, ই লার্নিংয়ের মাধ্যমে ম্যাম আমরা কীভাবে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করব, কীভাবে করব বলো তো? জানি জানি জানি, না জানলেও বাকিটা আমি জানিয়ে দিচ্ছি এবং সেখান থেকে তোমরা আরও ইনফরমেশান নিয়ে নেবে। সময়ের সাথে সাথে শিক্ষা প্রদান, আমরা যেভাবে তোমাদের শিক্ষা দিচ্ছি বা শেখাচ্ছি এবং শিক্ষা গ্রহণ, তোমরা যেভাবে শিক্ষাটা গ্রহণ করছো, এর মধ্যে এসেছে আমূল পরিবর্তন, অনেকটাই পরিবর্তন এসে গেছে। শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানকে প্রস্তুত থাকতে হবে, যেমন আমরা সবাই প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতিতে খাপ খাওয়ানোর জন্য। কারণ হচ্ছে এখনকার এই যে প্যান্ডামিক সিচুয়েশনে যে কীভাবে আমরা ক্লাস নিব, কীভাবে আমরা কী করব, অলরেডি আর একদম প্রথম থেকে COVID-19 প্রথম সিচুয়েশন থেকে আমাদের ভালনারেবল প্রিন্সিপাল মোশারফ মকুল স্যার এগুলো অনেক আগেই চিন্তা করেছেন। তিনি অত্যন্ত রুচিশীল, দক্ষ এবং সুদূর প্রসারী একজন চিন্তাবিদ বলবো আমি, চিন্তাশীল একজন মানুষ। তিনি অনেক আগে থেকেই এই চিন্তাগুলো করেছেন এবং এখন সরকারিভাবে সেটা বাস্তবায়ন হচ্ছে, অথচ এই কাজগুলো আমরা অনেক আগে থেকেই করছি, তাই না? আচ্ছা দেখো, তারপরে তথ্য প্রযুক্তির যুগে আমাদের অনারেবল প্রিন্সিপাল আমাদের প্রথম থেকেই সেইভাবেই তৈরি করেছেন এবং সেইভাবেই আমাদেরকে নির্দেশনা দেওয়া আছে এভাবে জিনিসগুলো চালানোর জন্য, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা অলরেডি আমাদের মতো আহমেদ বাউনি একাডেমি এত বড় একটা প্রতিষ্ঠান, আমাদের সুদক্ষ, রুচিশীল এবং সুদূর প্রসারী চিন্তাবিদ মোশারফ মকুল স্যারের চিন্তাধারার সাথে আমরা খাপ খাইয়ে নিয়েছি এবং আমরা আজ এখানে এই অবস্থায় এসেছি। আমাদের দেশের ডিজিটালাইজেশনের সাথে সাথে আমাদের এত বড় প্রতিষ্ঠান উনি নিজ হাতে খুব সুচারুরূপে সুন্দর করে ডিজিটালাইজেশন অনেক আগে থেকেই করেছেন। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন যা আমাদের দেশের জন্য ইতিবাচক ভূমিকা পালন করবে সেটা হচ্ছে ই লার্নিং। কারণ হচ্ছে আমরা অলরেডি যারা তথ্য প্রযুক্তি যন্ত্রগুলো ডিভাইসগুলো ব্যবহার করতে জানি না, তারা অলরেডি শিখে ফেলবো, শিখে যাবো এগুলো ব্যবহার করা। তারপরে আমরা যারা আছি শিক্ষকরা, শিক্ষয়িত্রীরা, তো আমরা কি করব, নিজেদের দক্ষতা অর্জনের জন্য সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন কোর্সগুলো করে ফেলবো এবং নিজেদের কর্মক্ষেত্রে যাতে দক্ষতা বৃদ্ধি করতে পারি। এই হচ্ছে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন। এবং যারা আধুনিক প্রযুক্তির যন্ত্রপাতিগুলো ব্যবহার করতে পারে না, যারা শিক্ষার্থী আছে, তারাও অলরেডি এই বিষয়গুলো ব্যবহার করা শিখে গেছে এবং কীভাবে সেগুলো কাজ করতে হবে সেগুলো তারা খুব ভালো করে করতে পারছে। আচ্ছা, শিক্ষার সহায়তা হিসেবে স্বাভাবিক সময়ে ই লার্নিংয়ের সম্ভাবনা। আচ্ছা, স্বাভাবিক সময়ে শিক্ষার সহায়ক হিসেবে, আমি কিন্তু এর আগে যখন ICT ক্লাসগুলো তোমাদের নিয়েছি, হোপফুলি তোমাদের মনে আছে দ্যাট আমি বলেছিলাম যে আমাদের ভার্চুয়াল ক্লাস, আমাদের মাল্টিমিডিয়া ক্লাস বা আমাদের এই যে ই লার্নিং ব্যবস্থা, এটা কিন্তু কখনোই সনাতন পদ্ধতির পরিবর্তক নয়, এটা হচ্ছে তার পরিপূরক বা সম্পূরক। কখনোই টোটাল আমাদের সনাতন পদ্ধতি কোনটা বুঝতে পারছো? পারবে, আমি যখন বলবো তখন পুরোটাই বুঝতে পারবে। সনাতন পদ্ধতি হচ্ছে তোমরা যেমন ক্লাসে আসতে, আমরা ক্লাসে গিয়ে খুব আনন্দের সাথে পড়াশোনা করতাম, আমরা পড়ালেখা করতাম, আমরা পরীক্ষা দিতাম, যেভাবে প্রতিদিন তোমরা স্কুলে আসতে, মজা করতে, পড়াশোনা করতে, পরীক্ষা দিতে, সব কিছু মিলেই ছিল এটা, কিন্তু সেটাই হচ্ছে সনাতন পদ্ধতি। আর আমাদের এখনকার এই ই লার্নিং পদ্ধতি বা মাল্টিমিডিয়ার মাধ্যমে আমরা অনলাইনে যে ক্লাসগুলো নিচ্ছি সেটাই হচ্ছে দুইটার পার্থক্যকে বোঝানোর জন্য বলা হয়েছে। সেই সনাতন পদ্ধতির পরিবর্তক কখনোই নয়, আমরা এই অনলাইনের মাধ্যমে শুধুমাত্র ক্লাস নেব, শুধুমাত্র আমাদের এই প্যান্ডামিক ইনস্টেড অফ প্যান্ডামিক সিচুয়েশন, আমাদের এই প্যান্ডামিক সিচুয়েশনের কারণে মানে আমরা এই ধরনের ক্লাস নিচ্ছি। এছাড়া আমাদের ক্লাসে মাল্টিমিডিয়া ক্লাস তো অবশ্যই হবে, তবে এটার পরিবর্তক হিসেবে না, সম্পূরক বা পরিপূরক হিসেবে, ঠিক আছে? আচ্ছা, প্রযুক্তি ব্যবহার করে আবার দেখা গেছে কোনো শিক্ষার্থীরা, তোমরা পড়াশোনা করছো, পড়তে পড়তে একটা কিছু খুঁজে পাচ্ছ না, সাথে সাথে তোমরা নেটে বা সার্চ ইঞ্জিনে গিয়ে সেই জিনিসটা খুঁজে পাবে, এটা নিশ্চিতভাবে আমি বলতে পারছি বা আমরা বলতে পারি। এখন সে পেয়ে যাবে প্রযুক্তি ব্যবহার করে, কোনো কিছু খুঁজে পাওয়ার জন্য সার্চ ইঞ্জিন ব্যবহার করা যাচ্ছে,
পাঠদান করার জন্য প্রযুক্তির বিভিন্ন ডিভাইস ব্যবহার করলে পাঠদান করা যায়। তবে মনে রাখতে হবে, আমি সেখানে এই কথাটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের অবশ্যই মনে রাখতে হবে ই লার্নিং কখনোই সনাতন পদ্ধতির পরিবর্তক নয়, সম্পূরক বা পরিপূরক। আচ্ছা, এখন এই যে টোটাল যে বিষয়গুলো সেইগুলো নিয়ে আমরা যে এতক্ষণ আলোচনা করেছি, লেট মি ডিগ্রেস, আই হ্যাভ গট নাথিং লিফ টু সে অ্যাবাউট দিস সিচুয়েশন, অ্যাবাউট দিস ক্রিয়েটিভ কোয়েশ্চেন অ্যান্ড অ্যাবাউট দিস টপিক্স, টিপস, হিন্টস, এভরিথিং। সো আমি যতটুকু বলেছি হোপফুলি পুরো বিষয়গুলো টোটালি আলোচনা করতে পেরেছি। এবং আমি আবারও বলেছিলাম, প্রথম দিকে একবার বলেছিলাম, আমার ক্লাসটা অবশ্যই বেনিফিশিয়াল হবে ক্লাস নাইনের জন্য, এবং ক্লাস এইটের যারা আছো শিক্ষার্থীরা, আমার এক্সিলেন্ট লার্নার স্যার, তোমরা একটু দেখো, কারণ তোমাদের জন্য কিছু টিপস রেখেছি ক্লাস এইটে। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো তোমাদের অ্যাসাইনমেন্টটা যেন আমি একটু বলি বা আমি একটু বোঝানোর চেষ্টা করি, অনেকে বলেছো, সেই জন্য তোমাদের কথা চিন্তা করে আমি কিছু ডিসিশন নিয়েছি বা কিছু টিপস আমি এখানে রেখেছি তোমাদের জন্য। তারপরে আমি ক্লাস নাইনের স্টুডেন্টদের জন্য বলি, মাই এক্সিলেন্ট লার্নার্স, প্লিজ স্টাডি প্রপারলি অ্যাট হোম অ্যান্ড টেক ইট, ডোন্ট কপি পেস্ট, ওকে? তো দেখো, এই হচ্ছে বিষয়গুলো। তারপরে আসি আমরা উপসংহার। উপসংহারটা আমি ব্ল্যাঙ্ক রেখেছি, কেন বলো তো? আমি টোটাল যে বিষয়গুলো দিয়েছি, টোটাল আমি যে কথাগুলো বলেছি, সেখান থেকে সব কিছু মিলে তোমরা খুব সুন্দর করে একটা কনক্লুশন বা উপসংহারটা দিবে আমি আশা করি, এবং তোমাদের উপসংহারটা সবচেয়ে বেশি সুন্দর হবে। আমি দেখব কে কত সুন্দর করে উপসংহারটা লিখতে পারো, এবং আমি আশা করব তোমরা কেউ কপি পেস্ট করবে না, তোমাদের নিজস্ব চিন্তাধারা থেকে পুরো বিষয়টা লিখবে। একটা কথাই আমি বারবার বললাম, কারণ হচ্ছে বিষয়গুলো তোমাদের বারবার বোঝানোর জন্য, বারবার মনে করানোর জন্য। আচ্ছা, এবার আমরা চলে আসি ক্লাস এইটের জন্য। অষ্টম শ্রেণী একটা অ্যাসাইনমেন্ট আছে, সেই অ্যাসাইনমেন্টটা যদিও আমি এখানে লিখিনি, কিন্তু পয়েন্টগুলো বের করেছি তোমাদের প্রথমে অ্যাসাইনমেন্টের জন্য। একটা কিছু হেল্প টিপস, তোমাদের অ্যাসাইনমেন্ট তোমাদের প্রতিবেদনটা বা একটা রচনা আকারে লিখতে হবে, সেটার মধ্যে তোমরা পয়েন্ট আউট করবে না, অবশ্যই না, আমি বারবার বলছি, সবার জন্য বলছি, আমরা অ্যাসাইনমেন্টে কখনো পয়েন্ট আউট করবো না, পয়েন্ট রাখবো না, আমরা পয়েন্ট কোনোভাবে লিখবো না, আমরা সেটা প্যারা আকারে লিখবো। আমি তোমাদের বারবার বলছি, বারবার বলছি, কখনোই পয়েন্ট আউট করে না অ্যাসাইনমেন্টে, আমি যতদূর জানি। এবং অ্যাসাইনমেন্টে তোমাদের প্রথমে হচ্ছে শিরোনাম লিখতে হবে, শিরোনামটা কী হতে পারে, তোমাদের শিরোনাম, আমি তিনটা শিরোনাম দিয়েছি, এখান থেকেই দিতে হবে এমন কোনো কথা নেই, তুমি এখান থেকে দিতে পারো, অথবা নিজের মনের মাধুরী মিশিয়ে সুন্দর একটা শিরোনাম তোমরা দিতে পারো। আমি এটা দিয়েছি জাস্ট তোমাদের একটু বোঝার জন্য, যে ডিজিটাল বাংলাদেশ গঠনে তথ্য প্রযুক্তির ভূমিকা, তারপরে বাংলাদেশে প্রযুক্তি নির্ভর সেবা, এরপর আরেকটা দিয়েছি ডিজিটাল বাংলাদেশে প্রযুক্তি নির্ভর সেবা, তিনটে দিয়েছি। এখন এই তিনটের মধ্যে যেটি তোমার ভালো লাগে সেটি তুমি দিতে পারো, অথবা তুমি নিজের পছন্দ মতো একটি শিরোনাম দিতে পারো। তারপরে আসে প্যারাগুলো। আমি দেখো, আমি আবারও কিন্তু তোমাদের বারবার ইন্ডিকেট করে বলে দিচ্ছি যে তোমরা অবশ্যই প্যারা আকারে লিখবে, আমি পয়েন্ট আউট করেছি, বাট তোমরা পয়েন্ট আউট করবে না, বোল্ড করবে না, কোনোভাবে আন্ডারলাইন করবে না, জাস্ট প্যারা আকারে জিনিসগুলো লিখে যাবে, ওকে? ভূমিকা, ভূমিকা নিয়ে তোমরা বিভিন্ন বিষয়গুলো লিখতে পারো, ফার্স্ট অফ অল যে টপিকগুলো আছে, যে নির্ধারিত সেবাগুলো নিয়ে আলোচনা করতে পারো। আচ্ছা, আমি টপিকগুলো আগে বলে যাচ্ছি, ভূমিকা, সেবাসমূহের তালিকা, ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব, উপসংহার, এই পাঁচটা পয়েন্ট তোমাদের দেওয়া আছে। তো পাঁচটা পয়েন্টে তোমরা লিখবে এবং প্রত্যেকটা প্যারা আকারে লিখবে। প্রথমে হচ্ছে ভূমিকা, আমি তোমাদের জন্য কিছু টপিক রেখেছি, দেখো তোমাদের যদি কোনোভাবে হেল্প হয়। ইনফরমেশন ইজ পাওয়ার, অর্থাৎ হচ্ছে তথ্যই শক্তি, কারণ তথ্যের মাধ্যমেই আমরা সকল কিছু করতে পারি, তথ্যের মাধ্যমে আমরা সকল কিছু শিখতে পারি, জানতে পারি। তো সেই ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তির সাথে বাংলাদেশও এগিয়ে যাচ্ছে, তথ্য প্রযুক্তির মহাসড়ক খ্যাত, খ্যাত হচ্ছে যার খ্যাতিনাম বা এই ধরনের কিছু বোঝানোর জন্য আমি দিয়েছি, মহাসড়ক খ্যাত সাবমেরিন ক্যাবলের সাথে যুক্ত হয়েছে বাংলাদেশ, এটি তোমরা জানতে? দেখো, তারপরে তোমাদের আমি এই জন্য বারবার বলছি, তোমাদের অ্যাসাইনমেন্টটা যেন অবশ্যই ইনফরমেটিভ হয়, কারণ হচ্ছে আমরা এগুলোই দেখব যে আলটিমেটলি একটা বাচ্চা কতটুকু জানে, কতটুকু শিখেছে, কতটুকু বুঝে সে লিখেছে। হ্যাঁ, তারপরে হচ্ছে বাংলাদেশে অন্তর্ভুক্ত হয়েছে আধুনিক বিশ্বের সকল উন্নত প্রযুক্তির সাথে, আধুনিক বিশ্বের সকল উন্নত প্রযুক্তির সাথে বাংলাদেশও হয়ে গেছে যুক্ত, আধুনিক তথ্য প্রযুক্তির বিপ্লবের ফলে সারা বিশ্বের মানচিত্র আজ এক হয়ে গিয়েছে, তাই নয় কি? তোমরা যারা আসো এক্সিলেন্ট লার্নার্স, তোমরা একটু চিন্তা করে দেখো আসলে কি কথাগুলো সত্যি কিনা, তোমরা একটু ভাবলে দেখবে তোমরা আরও সুন্দর করে লিখতে পারবে। তারপরে হচ্ছে ই সেবাসমূহের তালিকা,
আমি সেবা সময়ের তালিকাগুলো তোমাদের এইভাবে দিয়েছি, তোমরা প্রত্যেকটা যেহেতু তোমাদের 250 ওয়ার্ডের মধ্যে লিখতে বলা হয়েছে, 250 না 240 আমি ভুলে গেছি, আই হ্যাভ ফরগট। তো ই পর্চা, ই বুক, ই পুর্জি, পাবলিক পরীক্ষার ফলাফল প্রকাশ, ই স্বাস্থ্যসেবা, অনলাইনে আইকন রিটার্ন প্রস্তুতকরণ, টাকা স্থানান্তর, পরিষেবা বিল পরিশোধ, পরিবহন, এই যে বিষয়গুলো প্রত্যেকটা তোমরা ছোট্ট করে একটা লাইন করে লিখে দিবে। তোমাদের এভাবে পয়েন্ট আউট করে লেখার কোনো দরকার নাই প্রত্যেকটা, এবং বোল্ড করবে না। বোল্ড মানে বুঝতে পারছো, তোমরা একটা পয়েন্ট লিখে সেখানে আন্ডারলাইন বা এখানে এই ধরনের বোল্ডগুলো করবে না, বা মোটা করে বা অন্য কালি দিয়ে লেখা এটা দরকার নাই। তোমরা জাস্ট এটাকে ই পর্চা লিখে এটা সরাসরি একটা লাইন লিখে দিবে, ই বুক লিখে দিবে, তার মানে হচ্ছে একটু প্যারা আকারে ব্যাখ্যা করে লিখবে। তারপরে হচ্ছে ডিজিটাল বাংলাদেশ উপযুক্তি নির্ভর সেবা, এটা একটা পয়েন্ট আছে। তো সেখানে ডিজিটাল বাংলাদেশে প্রযুক্তি নির্ভর সেবা আমি পয়েন্ট আউট করেছি, বাট ডোন্ট পয়েন্ট আউট। ডিজিটাল বাংলাদেশে প্রযুক্তি নির্ভর সেবা কার্যক্রম বৃদ্ধি করতে হবে, বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তি নির্ভর সেবা দিতে হবে, বিভিন্ন সেবা চালু করতে হবে, ঠিক আছে। তারপরে ডিজিটাল ভূমি ব্যবস্থা আমি বোল্ড করেছি, তোমরা করবে না। ভূমি সংক্রান্ত সকল তথ্য, মালিকানা ও নিবন্ধন ডিজিটাল পদ্ধতি ব্যবহার, ডিজিটাল স্থানীয় প্রশাসন, ডিজিটাল স্থানীয় প্রশাসন সম্বন্ধে প্রশাসনে কী কী কাজ করতে হবে, কী কী কাজ করতে হবে না, সেসব বিষয় নিয়ে তোমরা একটু ডিটেলসে লিখবে, এবং তোমাদের যে পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে আরও ব্যাপক আলোচনা করে লিখবে। এরপর আছে প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব, গুরুত্বগুলো কোনগুলো জানো, সুবিধাগুলো বা যে কাজগুলো আমাদের সুবিধা দিচ্ছে এগুলো হচ্ছে গুরুত্ব। তাহলে আমাদের যেই সেবাগুলো আছে সেই সেবাগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব, বা সেগুলো সেবাগুলো ব্যবহার করলে আমাদের কী কী সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, এইগুলোই হচ্ছে গুরুত্ব। এইগুলো খুব সুন্দর করে তোমরা প্যারা আকারে লিখবে এবং বিভিন্ন ইনফরমেশনগুলো দিবে এবং সেগুলোকে খুব সুন্দর করে লিখবে, নিট অ্যান্ড ক্লিন করে। অবশ্যই একটা পেজে লিখবো আমরা, এই পেজে লিখবো না, এই পেজে লেখা শেষ হলে পরের পেজটাতে করব, আমরা এই পাশে পেছনে উল্টো পেজগুলোতে লিখবো না, হ্যাঁ। আর হচ্ছে আমরা প্যারা করে লিখবো, হিবিজিবি করবো না, কাটাকাটি করবো না, কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবো, সুন্দর করে লিখবো। আর হচ্ছে হোপফুলি সবার ক্লাসগুলো ভালো লেগেছে বা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো আমি কী বলতে চেয়েছি। যদিও খুব দ্রুত দ্রুত বলেছি, আমি নিজেই বুঝতে পারছি খুব দ্রুত কথা বলেছি, তারপরেও তোমরা যেহেতু আমার ক্লাসের সাথে আমার কথার সাথে ইউজ টু, তোমরা বুঝে নিও। থ্যাংকস ফর জয়নিং মাই ক্লাস অ্যান্ড পেশেন্স হিয়ারিং, লেট মি ডিগ্রেস, দ্যাটস আই থিঙ্ক সো ফার সো গুড। প্লিজ মাই ডিয়ার এক্সিলেন্ট লার্নার্স, স্টে সেফ, স্টাডি প্রপারলি অ্যাট হোম, অ্যান্ড ডু সামথিং গুড ফর আদার্স অ্যান্ড মাই সেলফ, ইউর সেলফ। সো স্টে সেফ, দ্যাটস ইট, আসসালামু আলাইকুম।